আসসালামু আলাইকুম। সিস্টেম একাডেমি কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করছি ইংলিশ সেকেন্ড পেপার গ্রামার কানেক্টরস। কানেক্টরস খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, আর এই জন্য কানেক্টরটা শিখবেন খুব ভালো মতো মন দিয়ে, অর্থটা বুঝে। আর অর্থ বোঝার পাশাপাশি আপনি শিখবেন যে সেম কানেক্টরস কিভাবে একাধিক জায়গায় ইউজ করা যায়, অর্থাৎ ওইখানে অন্য কানেক্টর কেন বলবে না, এই পার্থক্যটা শিখবেন। কেন এই কানেক্টরটি বলবে, অন্যটি কেন বলবে না, এটার পার্থক্য শিখলে কানেক্টর আপনার জন্য অনেক ইজি হবে। আমি আর শুরু করব বরিশাল বোর্ড 2019 এসএসসি। ক্লাইমেট চেঞ্জ মিনস, ক্লাইমেট মানে জলবায়ু, জলবায়ুর পরিবর্তন মানে দ্য চেঞ্জ ইন ক্লাইমেট, অর্থাৎ জলবায়ুটার পরিবর্তন। অর্থাৎ যখন পরিবেশের কোনো ইফেক্ট পড়ে, এটা লং টাইম মানে একদিন। এখানে আবার আবহাওয়া জলবায়ু বলতে হবে। আবহাওয়াটা কি জিনিস? আবহাওয়াটা হলো, যেমন আপনি হঠাৎ বাইরে আপনি বাসা দেখলেন রোদ, একটু পরে বের হলেন দেখলেন হলো কি বৃষ্টি, আপনি বললেন আবহাওয়াটা খুব খারাপ। তার আবহাওয়াটা হলো কোনো একদিনের জন্য, আর জলবায়ুটা হলো কয়েক বছরের জন্য। এই হলো শর্টকাট সংজ্ঞা। আবহাওয়াটা একদিনের জন্য আর জলবায়ুটা কয়েক বছরের জন্য। এই জন্য যখন পরিবর্তনটা হয়, আপনি গাছপালা কাটতেছেন কন্টিনিউয়াস, তাহলে 2-1 বছর পরে কি এটার পরিবর্তনটা হবে, এটা হলো জলবায়ুটা। ওকে, তাহলে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন মিনস দ্য চেঞ্জ ইন ক্লাইমেট, প্রকৃতি বা আবহাওয়াটার পরিবর্তন, জলবায়ুটার পরিবর্তন। ড্যাশ ক্লাইমেট অন আর্থ ইজ কনস্ট্যান্টলি চেঞ্জিং। তাহলে জলবায়ুটা পৃথিবীর ধীরে ধীরে বা ক্রমান্বয়ে পরিবর্তন হচ্ছে। তাহলে জলবায়ুর যে পরিবর্তনটা হচ্ছে, এটা কোন সময়? বর্তমান। তাহলে বর্তমান সময় কানেক্টর মানে কোন অর্থ বোঝানো হয়? অ্যাট প্রেজেন্ট। তাহলে এখানে এলাকান এই নাম্বারটা লিখেন অ্যাট প্রেজেন্ট, অ্যাট প্রেজেন্ট, বর্তমান সময়। আর এখানে ফার্স্টলি বা সেকেন্ড, ফার্স্টলি লিখতে পারতেন যদি আবার ওই বিষয় কোনো ক্রম, যে ফার্স্টলি এটা হচ্ছে, সেকেন্ডলি এটা হচ্ছে। ওকে, বি নাম্বারটা ক্লাইমেট চেঞ্জ। এখানে বিকজ অফ। এখন কোশ্চেন, বিকজ মানে তো এখানে তো বিকজ বসতে পারতো, তাহলে বিকজ অফটা বসলো কেন? আমরা একটু ব্যাখ্যা করি। বিকজ, বিকজ মানে কারণ, আর বিকজ অফ এটা হতো কারণে। বি নাম্বারটা এখানে আমরা এখান থেকে পড়ি। ক্লাইমেট অন আর্থ অ্যাট প্রেজেন্ট, বর্তমান সময় জলবায়ুটা ভূপৃষ্ঠে বা পৃথিবীর ধীরে ধীরে কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তনের কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে। তাহলে এখানে জলবায়ু পরিবর্তন কারণ না জলবায়ুর পরিবর্তনের কারণে? জলবায়ুর পরিবর্তনের কারণে বর্তমানে কি ধীরে ধীরে আবহাওয়াটা কি পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে কারণে, তাহলে কারণে কোন অর্থ আছে? বিকজ অফ, এই জন্য বিকজ বসে না। আমি আরেকবার বললাম, জলবায়ুর পরিবর্তন কারণে ধীরে ধীরে কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে, এই জন্য বিকজ অফ। আর যদি কারণ বোঝানো হতো তাহলে বিকজ বসতো। ওকে, দ্য ওয়েদার প্যাটার্ন, দ্য ওয়েদার প্যাটার্ন ইন এনি, প্যাটার্ন মানে ক্রমটা, ধারাটা, আবহাওয়ার পরিবর্তনের ক্রমটা ইন এনি স্পেসিফিক রিজন, কোনো বিশেষ অঞ্চলে, অন আর্থ ভূপৃষ্ঠে, প্রিভেলস, প্রিভেলস মানে হলো জয়ী হওয়া, বিরাজ করা, খুব বেশিভাবে আবর্তিত হওয়া। অ্যাক্রস দ্য হোল আর্থ ইজ চেঞ্জিং, লাইনটা কিন্তু এখান থেকে সম্পর্কযুক্ত, এখান থেকে যে এই যে পরিবর্তনগুলো সব কিন্তু কমা। দ্য ওয়েদার প্যাটার্ন, এইগুলা কারণে চেঞ্জ হচ্ছে। দ্য ওয়েদার প্যাটার্ন ইন এনি স্পেসিফিক রিজন, কোনো অঞ্চলের অন আর্থ ভূপৃষ্ঠের, প্রিভেলস মানে দ্রুত বিস্তার করে বা ছড়ায় বা ওটার উপর আবির্ভূত হয়, অ্যান্ড অ্যাক্রস দ্য হোল ওয়ার্ল্ড, এগুলো হওয়ার কারণে আমি এখানে লিখি অ্যান্ড, এবং এটা কি হয়? সমস্ত বিশ্বের মধ্যে কি হয়? পরিবর্তন হয়। এই জায়গাটা একটু ক্রিটিক্যাল টাইপের, বাট আমি আবার বলি, এই যে আবহাওয়ার পরিবর্তনের কারণ হচ্ছে দ্য ওয়েদার প্যাটার্ন ইন এনি স্পেসিফিক, কোনো একটা বিশেষ অঞ্চলের পরিবর্তন কারণ হচ্ছে, বিরাজ করছে বা দ্রুত আবর্তশীল হচ্ছে, এবং এটি ছড়াই পড়ছে সমস্ত বিশ্বের আবহাওয়ার মধ্যে। কোনো একটা স্পেসিফিক অঞ্চলের মধ্যে আবহাওয়াটা খারাপ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, সাপোজ বাংলাদেশের মধ্যে গাছপালা বেশি কাটলেন, তো এইটা পরিবর্তনটা হচ্ছে এবং এটা ছড়িয়ে পড়ছে সমস্ত বিশ্বের মধ্যে, এই জন্য এখানে অ্যান্ড বসছে। ওকে, হিউম্যান অ্যাক্টিভিটিস, মানুষের কাজকর্ম, আর গ্রেটলি রেসপন্সিবল, অনেক বেশি বড়, দায়ী ফর ইট। উই আর কাটিং ডাউন ট্রিজ, আমরা কাটতেছি গাছ, ফর হ্যাবিটেশন, বসবাসের জন্য, অ্যান্ড এগ্রিকালচার পারপস, কৃষিকাজের জন্য। ড্যাশ ইউজ অফ কেমিক্যাল ইন ইন্ডাস্ট্রিজ, তাহলে আমরা তো এগুলো ইউজ করতেছি, কি করলাম? হ্যাবিটেশনের জন্য ইউজ করলাম,
কৃষিকাজ ইউজ করলাম, ড্যাশ ইউজ অফ কেমিক্যালস, এছাড়া কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য আমরা কি করি, এটা ক্ষতিকর। বিসাইডস, আমাদের এখানে সিনেমাটা ওখানে লিখছি আমরা, অ্যান্ড ডি নাম্বারটা বিসাইডস, তাছাড়া। বিসাইডস কেন বললাম, আর বিসাইডস আর বিসাইড এস না দিলে কিন্তু বিসাইড মানে পাশে, আর বিসাইডস মানে তাছাড়া। তাছাড়া কোথায় বসে, বললেন যে আমার একটা বাংলা বই আছে, একটা ইংলিশ বই আছে, এছাড়া বা তাছাড়া আমার একটা সমাজ বই আছে, অর্থাৎ ওই বিষয়ে কোনো একাধিক তথ্য বলার পরে আমরা বিসাইডস বলতে পারি। এবং এখানে বললেন যে এটা মানুষের কাজকর্ম অনেক করতেছে, এটা গাছপালা আমাদেরকে বসত বাড়ি এবং কৃষি কাজ আমরা করতেছি, নষ্ট করতেছি বা কাটতেছি। তাছাড়া ইউজ অফ কেমিক্যালস, আমরা আরো কি করি, কেমিক্যাল মানে বুঝি আমরা যে রাসায়নিক দ্রব্য ইন ইন্ডাস্ট্রিজ, শিল্প কারখানা, কজেস সিরিয়াস হার্ম টু দ্য, মানে ওজোন লেয়ারটা আমরা কি হচ্ছে, বাড়াচ্ছে এটা। ওকে, দেয়ার ইজ এ র্যাপিড ইনক্রিজ ইন টেম্পারেচার কজিং, তাহলে এখানে গ্যাপ হলো এটা ড্যাশ, দেয়ার ইজ এ র্যাপিড ইনক্রিজ ইন টেম্পারেচার কজিং গ্রিন হাউস ড্যাশ, দেয়ার ইজ এখানে একটা দ্রুত বিস্তার, র্যাপিড মানে দ্রুত, ইনক্রিজ মানে বৃদ্ধি, ইন টেম্পারেচার তাপমাত্রা, কজিং গ্রিন হাউস ইফেক্ট, দ্রুত তাপমাত্রা পরিবর্তনটা হলো কি গ্রিন হাউস ইফেক্ট, ড্যাশ দেয়ার ইজ র্যাপিড। দেখেন এই যে কথাটা, এই সম্পূর্ণ প্যাসেজের কিন্তু সারমর্ম এই কথাটা, যে দ্রুত পরিবর্তনের কারণে গ্রিন হাউস ইফেক্ট হচ্ছে। তারপরে এখানে লিখবো সো, সুতরাং, তাহলে এই নাম্বার লিখবো আমরা সো, কারণ এই কথাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ প্যাসেজের অর্থটা রয়ে গেছে, এই জন্য সো বসে যেখানে একটা সারমর্ম। আমি আরেকবার বলে দিলাম, ক্লাইমেট চেঞ্জ মিনস দ্য চেঞ্জিং ইন ক্লাইমেট ড্যাশ ক্লাইমেট অন আর্থ, অ্যাট প্রেজেন্ট ক্লাইমেট অন আর্থ, বর্তমান সময়ে ভূপৃষ্ঠে অন আর্থ জলবায়ুটা পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে, কনস্ট্যান্টলি চেঞ্জিং ড্যাশ ক্লাইমেট বিকজ অফ ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তনের কারণে, বিকজ অফ মানে কারণ, আর বিকজ মানে কারণ, বিকজ অফ মানে কারণে, আর বিকজ মানে কারণ। ওকে, দ্য ওয়েদার প্যাটার্ন ইন এনি স্পেসিফিক রিজিয়ন, কোনো একটা বিশেষ অঞ্চলের আবহাওয়ার পরিবর্তন প্যাটার্নটা অন আর্থ প্রিভেলস, প্রিভেলস মানে হলো বিরাজ করা, জয়ী হয়, এগুলো এখানে বিরাজ করে, ড্যাশ অ্যাক্রস দ্য হোল আর্থ, তাহলে কোন একটা বিশেষ অঞ্চলের আবহাওয়া প্যাটার্নটা বিরাজ করে এবং এটা ছড়িয়ে পড়ে কি সমস্ত বিশ্বের মধ্যে। হিউম্যান অ্যাক্টিভিটিস আর গ্রেটলি, মানুষের আচরণটা, কাজকর্মটা, রেসপন্সিবল ফর ইট, একটা বড় কারণ। উই আর কাটিং ডাউন ট্রিজ, আমরা কাটতেছি গাছ, ফর ইন হ্যাবিটেশন, বসতির জন্য, অ্যান্ড এগ্রিকালচারাল পারপোজ, কৃষিকাজের জন্য, ড্যাশ ইউজ অফ কেমিক্যালস ইন্ডাস্ট্রিজ, তাছাড়া আমরা রাসায়নিক এবং শিল্প কারখানার কারণে কি করি, অনেক কি হয়, হার্ম, ক্ষতি হয় টু দ্য ওজোন লেয়ার, ওজোন লেয়ার অনেক ক্ষতি করে, ড্যাশ উই ড্যাশ দেয়ার ইজ এ র্যাপিড ইনক্রিজ ইন টেম্পারেচার কজিং গ্রিন হাউস, সুতরাং এখানে এই দ্রুত তাপমাত্রা বৃদ্ধির কারণে কি হচ্ছে, গ্রিন হাউস ইফেক্ট হচ্ছে। সো আসে কোথায়, যেখানে পুরো প্যাসেজের একটা সারমর্ম, আমরা এখানে সো লিখতে পারি, দেয়ার ফল লিখতে পারি, বা ফাইনালি লিখতে পারি। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ার পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।